হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো তোমরা সবাই? ওয়েলকাম টু মাই চ্যানেল এক্সপ্রেস টিচিং। গুড ইভিনিং স্টুডেন্টস, আমি আবার চলে এলাম রেলওয়ে এনটিপিসির আরেকটা নতুন প্র্যাকটিস ক্লাস নিয়ে এবং আজকে সেট 4 দিচ্ছি। আজকের ক্লাসটাতেও তোমরা অবশ্যই আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকবে। কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সকলকে শেয়ার করে দিও। পুরনো প্র্যাকটিস ক্লাসগুলো যদি কেউ না দেখে থাকো অবশ্যই কিন্তু দেখে নেবে এবং ওই ক্লাসগুলো কেমন লাগলো কমেন্টে জানাবে। ডেসক্রিপশানে ক্লাসের লিঙ্কগুলো রয়েছে, অবশ্যই কিন্তু দেখে নিও। আর আজকে দুপুরবেলা তোমাদের একটা ইংলিশ ক্লাস করানো হয়েছে, চ্যানেলে রয়েছে ক্লাসটা, যদি কেউ না দেখে থাকো অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নেবে। বেশ ভালো ক্লাস করানো হয়েছে অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েসের সম্পর্কে। আর আজকের ক্লাসের শেষে হোমওয়ার্কটা অবশ্যই করো এবং সপ্তাহের শেষে মক টেস্টগুলো অবশ্যই করবে। পড়াশুনোর পাশাপাশি প্র্যাকটিসটা খুব মনোযোগ দিয়ে করতে থাকো। তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। আর সমস্ত ক্লাসের লিঙ্ক পাওয়ার জন্য টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে থেকো। চলো তাহলে আজকের ক্লাসটা শুরু করে দেওয়া যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে। ড্যাশ হলো অ্যাসকারিসের সাধারণ নাম। অপশান এ পিন ওয়ার্ম, অপশান বি গোলকৃমি, অপশান সি কেঁচো এবং অপশান ডি ফিতাকৃমি। সঠিক উত্তর অপশান বি গোলকৃমি। নেক্সট, নৈনিতাল ঝিল কোন রাজ্যে অবস্থিত? অপশান এ আসাম, অপশান বি উত্তরপ্রদেশ, অপশান সি উত্তরাখণ্ড এবং অপশান ডি হিমাচল প্রদেশ। সঠিক উত্তর অপশান সি উত্তরাখণ্ড। নেক্সট, 2018-তে কাকে মহারাষ্ট্রে ভাষা এবং শিক্ষার জন্য পদ্মশ্রী পুরস্কার প্রদান করা হয়েছে? অপশান এ শ্রী বিক্রমচন্দ্র, অপশান বি শ্রী পান্টাবানে গঙ্গাধর ভিতবাজি, অপশান সি শ্রী বাবা যোগেন্দ্র এবং অপশান ডি শ্রী মানস বিহারী বর্মা। সঠিক উত্তর অপশান বি শ্রী পান্টাবানে গঙ্গাধর ভিতবাজি। নেক্সট, নিবেশিত মরস্টেম পাওয়া যায় অপশান এ পাতার অগ্রভাগে, অপশান বি ক্রমবর্ধমান শিকড়ের অগ্রমূলে, অপশান সি পাতার নিচে এবং অপশান ডি ক্রমবর্ধমান কাণ্ডের অগ্রভাগে। সঠিক উত্তর অপশান সি পাতার নিচে। নেক্সট, 2017 সালের 25শে এপ্রিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উড়ান প্রকল্প চালু করেন ড্যাশ ও নিউ দিল্লির মধ্যে ভর্তুকিসহ উড়ান শুরু করার মাধ্যমে? অপশান এ সিমলা, অপশান বি শ্রীনগর, অপশান সি মুম্বাই এবং অপশান ডি কাশ্মীর। সঠিক উত্তর অপশান এ সিমলা। এই প্রশ্নটা পুরোনো দিনের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসছে, তো এ ধরনের প্রশ্নও কিন্তু আসছে। তোমরা বর্তমানে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসগুলোর সঙ্গে সঙ্গে এই কোয়েশ্চেনগুলোও কিন্তু মাথায় রাখবে, কারণ নতুন আপডেট না দিয়ে পুরনো আপডেটও অনেক সময় দিয়ে থাকে। আচ্ছা, আজকের ক্লাসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সকলকে শেয়ার করে দিও। আর দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন প্রিভিয়াস ইয়ার থেকে থাকছে, প্রত্যেকটা প্রশ্নের পাশে ইয়ারগুলো মেনশন করা আছে, অবশ্যই কিন্তু নোটিস করবে। আর অবশ্যই কিন্তু পড়াশোনার পাশাপাশি প্র্যাকটিস করাটা ভীষণই ইম্পর্টেন্ট। তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও এবং ভিডিও একটা লাইক করে দিও। এছাড়াও চাইলে ইনস্টাগ্রাম থেকে শর্টস ভিডিও দেখতে পারো। আর সমস্ত ভিডিওর লিঙ্ক পাওয়ার জন্য টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে থেকো। এই সমস্ত কিছুর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, একবার ভালো করে সব কিছু চেক করে নিও এবং তোমাদের ইচ্ছে মতো জায়গায় জয়েন বা ফলো হয়ে থেকো। চলো তাহলে নেক্সট কোয়েশ্চেনে যাওয়া যাক।
চলো নেক্সট কোয়েশ্চেন। একটি দ্রবণে 31 গ্রাম সাধারণ লবণ আছে 320 গ্রাম জলে। দ্রবণের ভর শতাংশ দ্বারা ভরের প্রেক্ষিতে ঘনত্ব নির্ণয় করো। অপশন এ 8.84 গ্রাম, অপশন বি 13.05%, অপশন সি 8.83% এবং অপশন ডি 12.57%। সঠিক উত্তর অপশন সি 8.83%। নেক্সট, ড্যাশ দেখান যে একটি মৌলের পারমাণবিক সংখ্যা তার পারমাণবিক ভরের তুলনায় অনেক বেশি মৌলিক। অপশন এ মোসলে, অপশন বি নিউল্যান্ড, অপশন সি ম্যান্ডেলিভ এবং অপশন ডি দোবেরাইনার। সঠিক উত্তর অপশন সি ম্যান্ডেলিভ। নেক্সট, হিমাচল প্রদেশের দ্বিতীয় রাজধানী কোনটি? অপশন এ কুলু, অপশন বি ধর্মশালা, অপশন সি মান্ডি এবং অপশন ডি মানালি। সঠিক উত্তর অপশন বি ধর্মশালা। নেক্সট, একটি বৈদ্যুতিক হিটার যখন উৎস থেকে 4 অ্যাম্পিয়ার বিদ্যুৎ টেনে নেয় তখন তার দুটি প্রান্তের বিভব পার্থক্য হয় 60 ভোল্ট। বিভব পার্থক্য বাড়িয়ে 165 ভোল্ট করলে হিটার কত বিদ্যুৎ টানবে? অপশন এ 12 অ্যাম্পিয়ার, অপশন বি 10 অ্যাম্পিয়ার, অপশন সি 24 অ্যাম্পিয়ার এবং অপশন ডি 11 অ্যাম্পিয়ার। সঠিক উত্তর অপশন ডি 11 অ্যাম্পিয়ার। নেক্সট এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন। ট্রিপ অ্যাডভাইজার ট্রাভেলার্স চয়েস অ্যাওয়ার্ডসে টপ 10 ল্যান্ডমার্কের মধ্যে বিশ্বে পঞ্চম স্থান অধিকার করেছে কোনটি? অপশন এ তাজমহল, অপশন বি গোল গম্বুজ, অপশন সি কুতুব মিনার এবং অপশন ডি রেড ফোর্ট। সঠিক উত্তর অপশন এ তাজমহল। ব্যাস, আজকের ক্লাসটা তাহলে এইটুকুই। তোমরা কিন্তু অবশ্যই জানিও আজকের ক্লাসটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সকলকে শেয়ার করে দিও। আর প্রত্যেক দিনের মতো আজকেও একটা ছোট্ট হোমওয়ার্ক, যার প্রশ্নটা আমি পড়ে দেবো, তোমরা কমেন্টে অ্যান্সারটা প্লিজ জানিও। নয়তো এরকম ইন্টারেস্ট ছাড়া ক্লাস করাতে আমার ভালো লাগছে না। আমি এই ক্লাসটাও কিন্তু আবার বন্ধ করে দেবো যে কোনো দিন। তো অবশ্যই কিন্তু হোমওয়ার্কের অ্যান্সারটা করবে, ক্লাসের রেসপন্সগুলো করবে, তাহলে আমাদেরও ক্লাস করাতে ভালো লাগে। চলো তাহলে আগে কোয়েশ্চেনটা পড়ে নিই। স্পাইরোগাইরা জনন করে ড্যাশের মাধ্যমে। অপশান এ কোরকোদকম, অপশান বি বিভাজন, অপশান সি খণ্ডী ভবন এবং অপশান ডি বহু বিভাজন। তোমরা যারা যারা পারবে কমেন্টে অ্যান্সারটা জানাও, যারা পারবে না তারাও চেষ্টা করো। তোমরা যেমন যেমনভাবে অ্যাডভাইস দিচ্ছ, যেমন যেমন ক্লাস করাতে বলছো, সবই তো ফুলফিল করানো হচ্ছে। তবুও যদি তোমরা রেসপন্স না করো, আমাদের কথা তোমরা একটু মেনে না চলো, আমরা তো বোর হচ্ছি সেক্ষেত্রে। তো অবশ্যই কিন্তু তোমরাও আমাদের সাথে একটু কোঅপারেট করার চেষ্টা করো, হোমওয়ার্ক করো, প্র্যাকটিস করো, এই ক্লাসের রেসপন্সগুলো করো এবং ক্লাস ভালো লাগলে লাইক করো এবং শেয়ার করো। তো চলো আজকে আসি তাহলে। তোমরা যারা যারা পারবে কমেন্টে অ্যান্সারটা জানাও, নয়তো পরবর্তী ক্লাসে আমি উত্তরটা জানিয়ে দেবো। চলো আজকে আসি তাহলে। ওকে স্টুডেন্ট, আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের বন্ধু বান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে আমাদের তথ্যগুলো তাদের কাছেও পৌঁছে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নেক্সট ক্লাসে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশুনো করতে থেকো। থ্যাংক ইউ।